রাত করে একটা দোয়েল পাখি আমার রুমে এসে পড়েছে। রুমে এত দরজা জানালা আছে, তবুও কোথা দিয়ে বের হবে সে বুঝতেই পারতেছে না। আমার রুমটা 12টা বাজিয়ে দিছে। এত ধরার চেষ্টা করে ধরতেই পারি না, ধরতেই পারি না, ধরতেই পারি না। শেষমেশ পাখিটাকে আমার ছোট ভাই ধরে দিল। তো এত চেঁচাচ্ছে, বাপরে বাপ, মাথা পুরো নষ্ট। ভারী দুষ্ট। পরে ছেড়ে দিছি, চলে গেছে তার কাছে। এখনো মাঝে মাঝে বাসায় এসে উকি দেয়।